হ্যালো গাইস, তো এই যে সুইট বং আর কাকিমা, তো সুইট বং এর বাড়িতে এসেছি আমরা আজকে। আর আর এই যে সোমদা, আর এই যে কুকু চলে এসছে, আর এই যে শ্বেতলানা খাচ্ছে, খুব কাঁদছে শ্বেতলানা। তো এখানে খুব সুন্দর জিনিসগুলো যেগুলো দেখলাম, এগুলো পুরো মানে মিশর থেকে আনানো, এগুলো একদম পুরো মানে ওই আমুনরা আর একটা তুতেন খামেন কিংটাট, মানে ইয়েতে যুদ্ধ করতে যাচ্ছে তীর ধনুক নিয়ে একদম পুরো। আর এইটা কি সোমদা? এইটা হ্যাঁ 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 কিউনিফর্ম হাইরোগ্লিফিক ওসাইরিসের। আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো ওই হাইরোগ্লিফিক স্ক্রিপ্টস আর কি, যেটা এখনো মনে হয় উদ্ধার করা সম্ভব হয়নি। হ্যাঁ ইয়েটা মানে ও এটা এখন উদ্ধার হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, স্টোনটা মানে এটাকে আচ্ছা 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 এটাকে ইন্টারপ্রেট করা সম্ভব হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মানে ইন্টারপ্রেট করে কি জানা গেছে মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো জিনিসটাকে ইয়ে করা যায় আর কি, বুঝতে পেরেছি। ইন্দাস ভ্যালি, হ্যাঁ আমি ভুল করেছি, এটা পারা গেছে। ইন্দাস ভ্যালিটা এখনো কেন, ওটা কেন করা যায়নি কেন? আচ্ছা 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 আচ্ছা, ওটা ডিসাইফার করা সম্ভব হয়নি এখনো। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। তো আমরা এখন অসাধারণ সব খাবার খাচ্ছি, এই যে মাছ আর চিকেন, ফ্রাইড রাইস, ওখানে মিষ্টি রয়েছে, কমলাভোগ, দই, মানে অসাধারণ। এই যে সন্ধ্যা বসে রয়েছে, সন্ধ্যা খাচ্ছে, আর এই যে প্রিয়াঙ্কাও বসে রয়েছে, দেখলেই লজ্জা পায় আর কি, আর কাকিমা রয়েছে। আজকে আমি মানে এত বড় সারপ্রাইজ পেয়েছি, আমি সারপ্রাইজ পেয়ে গেছি। বার্থডে বয় কোথায় ভিডিও অন হয়ে গেছে। হ্যাঁ এবার বলতে হবে এই আজকে হচ্ছে সোমদার, হ্যাঁ সোমদার বার্থডে আজকে। তো হ্যাপি বার্থডে সোমদা। আর মানে আমরা জানতামই না এটা, মানে একদম মানে এটা উল্টো সারপ্রাইজ হয়ে গেছে, মানে বার্থডে বয়কে সারপ্রাইজ দেওয়া উচিত, এখানে উল্টো সারপ্রাইজ হয়ে গেছে। অসাধারণ। না না অপূর্ব, মানে এত বড় একটা সারপ্রাইজ আমি মানে অসাধারণ, মানে ওয়ান সেকেন্ড হ্যাপি বার্থডে। আর এখন কেক কাটা হবে। তো এই যে পুচকি রয়েছে, দুই পুচকি। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু সন্ধ্যা, হ্যাপি বার্থডে টু ইউ। আসো আসো, তুমি আসো, তুমি আসো, আসো আগে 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 তুমি আগে আগে খাও, আগে খাও। তো ওয়ান সেকেন্ড হ্যাপি বার্থডে। এই যে এখানে মানে ব্লগিং, মানে ব্লগের মধ্যে ব্লগ, এখানে ব্লগের মধ্যে ব্লগ হচ্ছে। এখানে সুইট বং রয়েছে, সুইট বং এর চ্যানেল তোমরা সবাই জানোই। আর সুইট বং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, আর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে একদম। এই বার্থডে বয়, আর কত গিফট, বাপরে বাপ, মানে বার্থডে বয়ের গিফটই আমরা আনতে পারলাম না, মানে আমরা জানতামই না বার্থডে বয় যে বার্থডে, যে বার্থডে বয় যে, আর মানে রিটার্ন গিফট। না